So hey, good morning guys, welcome back to my YouTube channel Superbike boy. So guys, আজকের ভিডিওটা পুরো হাইওয়ের কাছ থেকেই স্টার্ট হলো। সো অনেক লেট হয়ে গেছে গাইস, কি বলবো, এখন 8:30 বাজছে। আমি কোনো দিন এই টাইমে আজা দিন যাই না, আজকে ঘুম থেকে উঠতে বহুত লেট হয়ে গেছে। চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন হয়ে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও গাইস। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অথচ তোমরা আমার ভিডিও দেখো, অথচ সাবস্ক্রাইবটা করে রাখতে কি হয়, কিচ্ছু অসুবিধা নেই, সাবস্ক্রাইবটা করে রেখে দাও গাইস। 1K প্লিজ করে দাও, তবে তো তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো সারপ্রাইজ নিয়ে আসবো তোমাদের জন্য। কি করছো গাইস তোমরা? তোমাদের জন্য একটু সাপোর্ট করো অন্তত প্লিজ। তোমাদের জন্য একটা নিউ সারপ্রাইজ আসতে চলেছে আর কয়েকটা দিনের পর। তো তোমরা ভাবতেই পারে কি হতে পারে। সো বলে দিচ্ছি, বাইক নাইলে কার। এবার তোমরা যেটা হোক একটা গেস করো যে কোনটা হতে পারে। আশা করি বেশিরভাগ লোকই জানবে যে কি আসতে চলেছে। তো এই কটা দিন পরে নেওয়া হবে, 2-3 দিন পরেই, 2-3 দিন পর। সো গাইস, দেখি তোমরা কজন বলতে পারো। সো অবশ্যই কমেন্ট করে জানাও কি সারপ্রাইজটা, কি বাইক না কার, দেখি কজন বলতে পারে গাইস। সো তোমরা অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও গাইস, দেখাবো তো অবশ্যই। আর সেই লেভেলের ইয়ে হবে, বুঝতেই পারছো গাইস। সেই যে এতদিন ধাবা চলে এসেছি, কত ধুলো উঠছে গো। বাইক বাসের অবস্থা দেখো গাইস। তো এটা 6 লেন হাইওয়ে হচ্ছে গাইস, সেই লেভেলের হাইওয়ে। সো চলো ভেতরে যে কথা হচ্ছে। সেই যে হচ্ছে 0 to রাইডার, যে দাদার হায়াবুসাটা আছে। তো দাদা এখন বেরিয়ে যাবে। যা তুমি এর সাথে এসছো? না আমি একাই। তো গাইস, দাদাদের ফ্লাই বাই তো দেখলে, সেই লেভেলে মানবদা ছোটালো। আর সানিদাও বিশাল জোরে গেল 2 নম্বরে, আর হিরক দাদা তো টানলই না গাইস। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো এখন বাজছে 11টা। তো 11টা, সব কেউ নেই আজা দিনে, আমরা এই কদিন ছিলাম। সো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তাহলে চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, বাই।